আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সুস্থতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেওয়া অনেক বড় একটা নিয়ামত। আজ আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের নিকট আলোচনা করব, সেই বিষয়টা হচ্ছে কাশির সমস্যা। প্রাকৃতিকভাবে আমরা কিভাবে কাশির সমস্যা থেকে সমাধান পেতে পারি, এই সম্পর্কে আলোচনা করব। আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো ফার্স্টে নিয়ে আসি প্রাকৃতিকভাবে আমরা কিভাবে কাশির সমস্যার সমাধান করতে পারি। দেখেন, কাশির সমস্যাটা এটা নিত্য একটা সমস্যা। এটা অনেক সময় বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাসের সংক্রমণের কারণে হয়ে থাকে। ঠিক আছে? এখন স্বাভাবিক অবস্থায় কাশির যেই সমস্যাটা, এই সমস্যাটা সমাধানের জন্য রং চা হচ্ছে সবচেয়ে ইফেক্টিভ। আদা চা, রং চা, আদা দিয়ে রং চা যেটা, এটা সবচেয়ে ইফেক্টিভ ভূমিকা রাখে। আপনি যদি দৈনিক ৩ থেকে ৪ বার রং চা গ্রহণ করেন, এটাও আপনার কাশির সমস্যা সমাধানে ইফেক্টিভ ভূমিকা পালন করবে। তার পাশাপাশি রং চায়ের সাথে আপনি যদি লেবু ইউজ করেন সামথিং, এটাও আপনার জন্য ইফেক্টিভ ভূমিকা পালন করবে। তার পাশাপাশি আপনি আলাদা করে আদা যেটা জিঞ্জার, জিঞ্জার মানে আদা, মেডিকেল সায়েন্সে এটাকে জিঞ্জার বলা হয়। সো আপনি জিঞ্জারটা সীমিত পরিমাণ যদি দিনে ৩-৪ বার এমনি জাস্ট ছোট ছোট কেটে আপনি মুখে নিয়ে জাস্ট চিবিয়ে খেয়ে ফেললেন, এভাবে দৈনিক ৩ থেকে ৪ বার করেন, এটাও আপনার কাশির জন্য অনেক ইফেক্টিভ ভূমিকা পালন করবে। তার পাশাপাশি তুলসী, আপনি যদি খাবারের সাথে তুলসী ভর্তা করে খেতে পারেন দৈনিক ২ থেকে ৩ বার, এটাও আপনার কাশির সমস্যার জন্য খুবই ইফেক্টিভ ভূমিকা পালন করবে। আর কাশির সমস্যা যদি আপনার আক্রান্ত হন, এই ২টা প্রসেস তো আছেই। নেক্সট আমি আপনাকে আরেকটা প্রসেসের কথা বলি, সেটা হচ্ছে কুসুম গরম পানি দিয়া গড়গড়া করা। এতে করে গলার মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থাকে, এগুলো খুব দ্রুতই আপনার ঠিক হয়ে যায় এবং মারা যায়, এবং কাশি থেকে আমরা খুব দ্রুত একটা ভালো একটা রেজাল্ট পেতে পারি ইনশাআল্লাহ। সো এবং তাছাড়াও এখানে ঠান্ডা আবহাওয়া জাতীয় বা ঠান্ডা জাতীয় খাবার সম্পূর্ণ এড়িয়ে চলা উচিত। এই বিষয়টা খুব গুরুত্ব সহকারে মানা উচিত। কারণ আপনার কাশির সমস্যার জন্য আপনি যাই কিছু করেন না কেন, বাট আপনি যদি ঠান্ডা থেকে নিজেকে সুরক্ষিত না রাখতে পারেন, তাহলে কিন্তু কাশির সমস্যাটা দিনের দিন বাড়তি থাকবে। ঠিক আছে? আচ্ছা, এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে কাশি, অনেকের খুব তীব্র কাশি থাকে, যে অনেক দিন পর্যন্ত কাশি, বাট কাশি যাচ্ছে না। ঠিক আছে? এক্ষেত্রে কি করণীয়? যে অনেক দিন পর্যন্ত কাশি, তো এই ধরনের কাশি যদি কফ কাশি হয়, তাহলে সেক্ষেত্রে আপনি মেডিসিন গ্রহণ করবেন অবশ্যই। আপনার এজ যদি ১৫ বছরের উপরে হয়, সেক্ষেত্রে আপনি লিখে নেন, আমি বলতেছি ফেক্সু ১২০ সকাল একটা রাত্রে একটা ১৫ দিন। ঠিক আছে? মিরাকফ এসার আপনার সকালে একটা রাত্রে একটা ১৫ দিন, ২টা ট্যাবলেটই সকালে একটা রাত্রে একটা ১৫ দিন পর্যন্ত গ্রহণ করবেন, সাথে মিরাকফ সিরাপ। ঠিক আছে? এই ৩টা জিনিস যদি আপনি কম্বাইন্ডলি ১৫ দিন পর্যন্ত গ্রহণ করেন, আপনি আশা করি আলহামদুলিল্লাহ আপনি কাশির সমস্যা থেকে, কফ কাশিজনিত সমস্যা থেকেও খুব ভালো পরিবর্তন পাবেন, এবং ইনশাআল্লাহ আপনি খুব দ্রুত গতিতেই সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। কোনো বিষয় সম্পর্কে জানার আগ্রহ থাকলে, যে বিষয়টা বুঝতেছি না, জানতে চাচ্ছি, অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন। আমরা চেষ্টা করব আপনার প্রশ্ন অ্যান্সার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।